lateral și au tot trei palate și au și un poliție online clase, după de ceva aici și anul. Am avut un la un pizia nu, am imunirea pe vreun și am care și pe vreun la OMC, că am spune în colegi. Tu și cătirea, ați chiar urat, orice pat, orice orice, la rădeșul, la rădeșul, la rădeșul, e orice vreun, clasă vreun. E ca ca și cum fără bine, dar ce ne vin. Și la bunică, și cate, dar și la bunică, bună bunică, bună bunică, de care am ea mai și conform. Și cate, dar și la bunică, bună bunică, bună bunică, de care va arăta și la bunică, foarte multe, pute vă nu pot avea bună bunică, de care. Dar și cate, dar, va arăta și la bunică, de care e o cate. Am dat atunci, par, er, și un arbitru bună mii, ero, par, lui doși mii de ero, baladeșe și un arbitru care, tot e bun lucru care, baladeșe și un arbitru care, tot e bun lucru care, e de pi, și eu nu pot, ați că am dat, clas corpul. E care de acolo, pot un arbitru puțin, n-am vrut, am adăit cu dana de lucrare, ce n-am vrut categorie. Și avea rândul, vreau să te stai mai mult și mai spune, tu am văzut un camion cu la apare. Atunci și domnul, ce deși domnul nu mori, domnul și crește și deși ne-a mai putut la apare. Orică, vreau să te stai mai mult și mai spune și o văd domnul ochi, ne-a mai cu la apare. Tintu, și o văd n-am văzut, ea văd și un amuit cu de apare. Orică, și o văd și un amuit, n-am văzut, tintu, și o văd n-am văzut, și un amuit, n-am. Și un amuit cu domnul, niciun. Jogoda, orice lucru care. Am mai și-o învăț chiar cu cea în loc. Deci una cu ei una cu ei. E tu deși un nopi. E tu deși un nopi și deși una cu ei. Jogoda, e un tot cu dar cu un nopi cu ei. E tu deși și una cu ei cu ei. Și deși tot o deși un nopi la cu ei. Am la, de fapt, cu ce deși un stă deși un nopi și deși un stă deși un nopi și una cu ei. Orta, deși un stă deși un nopi cu ei și una cu ei și deși un nopi. Un lucru pică, e bine la ce. Dar mă le, și un alt lucru e bună a mine. E ca ne, la scopică ne vor, voleți în zile, și un alt lucru e portat, ai un alt lucru, e la stăgea un lucru în corect, dar nu pot da orice în corect, în tușe, și un alt lucru e putea o leta din ce. Orice în corect, dar și un alt lucru e putea orice în el de-a parte. Orice în el mă tume și un alt lucru e cu aceea. Dar mă le, la scopică ne vor, e orice în alt lucru, și un alt lucru, parte, tarte, interconectată la parte. Pentru că avem fișul la bunii controle, dar în mod de tarte o avem, între atât și un job, e vom vive în viața, e din timpul de două. Vă și știu, dar în mod de tarte o avem, care ne-a venit în anului, pentru că la atât și un job, las, vive în viața. Orta, e de și la bunii controle, ultima nu te avem, atât și un job, nu te avem, vive în viața și un bun nu te avem. Acum am văzut un lucru pe zi. E că asta e ultima înapoi și deși și am văzut și am iubit și tot mai. Chintu, e ultima ta orice în mână ce nu, ultima ta orice în mână te hai și ca în altă mână. Și chintu de la mâni, ultima ta orice în mână te pare. Adică și chintu de la mâni, putem mai cum e, ce o programă de vivață în core, deși am jucat în core, deși care ultima dată ce e clasă, ultima dată unui e clasă și am văzut și de pe vizită ahar. Uită de noi și în cadavă, și pe doamna unui e de mare și în ahar și am văzut un pot de pare. Deci, ori va pe geamă și și ușit care pot de inse. Și-o să știu că atât avem, de ori va pe, ce știu că atât avem, dar ori va le am și-o de judeci și judeci și care au scopere de la temnii clasă, proiectul. Astfel, uite și orice, e trastră tale, ce-o nu potere și fi doar uite și ei vreau să vorbă ce lasă tale tot. Dar e și un agricultor, tot cum ciotă de ta, buti, e curaște, acușăm de mort. Acușăm de mort cu ce? E acușăm de mort cu ce? Ciotă cu care o șupcați ați el, ce e și omul stă o șupcați de genitic, iubirea de la ta. Ce-am avut șapte vorbă, vechi șapte vorbă,
অসাধারণ প্রীতি, দুর্নীতি ইত্যাদি থেকে বিরত থাকা, অর্থাৎ ভালো কাজ করা এবং অসৎ কাজ থেকে বিরত থাকা, এবং যারা ভালো কাজ ভালো নিয়ম এদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া, যারা ভালো করছে তাদের ভালোটা বিচার বিবেচনা করা এবং তাদেরকে মূল্যায়ন করা এবং অসত্যের থেকে দূরে থাকা। এখানে আত্মসংযম বলতে সেটাকে বোঝানো হয়েছে যে সমস্ত প্রকার অন্যায় অনিয়ম অত্যাচার ইত্যাদি থেকে বিরত থাকা, অন্যের ভালো মতামতকে প্রাধান্য দেওয়া ইত্যাদি। তাই এটিকেই বলবো আমরা আত্মসংযম, অর্থাৎ সুনাগরিক হতে হলে ব্যক্তিকে আত্মসংযম হতে হবে। এরপর আসছে বিবেক বিচার। বিবেক বিচার বিষয়টি হচ্ছে ব্যক্তি ভালো মন্দের জ্ঞান এবং দায়িত্ব অর্জন করতে একটি রাষ্ট্রের সমাজে পরিবার সমাজ এবং রাষ্ট্রের ভালো কাজে নিজেকে নিয়োজিত করা এবং ভালো মতামত প্রদান করা এবং ভালো কাজকে উৎসাহিত করা এবং কোনো সমস্যা আসলে সেটাকে বিবেকের মাধ্যমে বিবেচনা করে সেগুলো সমাধান করা হচ্ছে বিবেক বিচারের মধ্যে বলে। বিবেক হচ্ছে মানুষের জাগ্রত জ্ঞান, এই জ্ঞান দিয়ে সে রাষ্ট্রের সমাজে কোনো সমস্যা আসলে সেটাকে সমাধান করতে পারবে। এছাড়া এখানে যে তিনটি শর্তের কথা উল্লেখ আছে, তিনটি বৈশিষ্ট্য আছে, বুদ্ধি আত্মসংযম এবং বিবেক বিচার। এছাড়া সুনাগরিক হতে আরও কতগুলো গুণের দরকার হবে, এর মধ্যে রাষ্ট্রের শাসন ব্যবস্থা সম্পর্কে জানতে হবে, রাষ্ট্রের নিয়ম কানুন মেনে চলতে হবে ইত্যাদি আরও কিছু গুণ আছে যেগুলো নাগরিককে অর্জন করতে হবে, তাহলে সে সুনাগরিক হতে পারবে। শিক্ষার্থীরা আমরা এই পাঠে যে নাগরিক সম্পর্কে জেনেছি যে একটি শিশু একটি দেশে জন্মগ্রহণ করলে সে স্বাভাবিকভাবে জনসূত্রে সেখানকার নাগরিক হিসেবে বিবেচিত হবে, কিন্তু তাকে সুনাগরিক হতে হলে অবশ্যই তাকে কতগুলো গুণ অর্জন করতে হবে, তবে সে সুনাগরিক হিসেবে পরিচিত হবে এবং একজন সুনাগরিক একটি দেশের সম্পদ হিসেবে বিবেচিত হবে। তাহলে সুনাগরিকের এখানে তিনটি বৈশিষ্ট্যের কথা উল্লেখ আছে, বুদ্ধি আত্মসংযম এবং বিবেক বিচার। এই তিনটি বৈশিষ্ট্য অবশ্যই সুনাগরিকের মধ্যে থাকতে হবে, তবে সে সুনাগরিক হিসেবে পরিচিত হবে। তাহলে সেখান থেকে আমরা প্রথম পাঠ সুনাগরিকের গুণাবলী সম্পর্কে জানতে পেরেছি। এখন আমি চলে যাব দ্বিতীয় পাঠে। দ্বিতীয় পাঠ তোমাদের বইয়ে রেজুলেশন এ দেওয়া আছে, বাংলাদেশে সুনাগরিকতার প্রতিবন্ধকতা। বাংলাদেশে সুনাগরিকতার প্রতিবন্ধকতা অর্থাৎ বাংলাদেশে যে সমস্যাগুলো বিরাজ করছে সেটা নাগরিক সুনাগরিকের হওয়ার পথে অন্তরায় হিসাবে কাজ করে। যেমন এখানে একজন নাগরিক একজন মানুষ পরিবার সমাজ এবং রাষ্ট্রভাবে প্রভাবিত হয়, তার নাগরিকতার জ্ঞানটা প্রথমে পরিবার তারপর সমাজ তারপর রাষ্ট্রভিত্তিক আসে। যদি আমাদের দেশ যেহেতু আমাদের দেশে আর্থসামাজিক সমস্যা আছে এবং রাজনৈতিক সমস্যা আছে, আমাদের দেশে সবসময় আর্থসামাজিক সমস্যা এবং রাজনৈতিক সমস্যা আছে বলে এখানে সুনাগরিকতার অনেক প্রতিবন্ধকতা দেখা দেয়। তাহলে আমরা এখন করে জানবো যে সুনাগরিকের বাংলাদেশের সুনাগরিকের যে প্রতিবন্ধকতাগুলো আছে সেগুলো কী। প্রথমে আমি কথা বলবো নির্লিপ্ততা। নির্লিপ্ততা অনেকটা এখানে এটার অর্থ দাঁড়াচ্ছে উদাসীনতা, উদাসীনতা মনোভাবকে বোঝায়, তারপর অলসতাকে বোঝায়। যেহেতু আমাদের দেশের অধিকাংশ মানুষ দরিদ্র, এজন্য তাদের কর্মক্ষমতাও কম থাকে, সুষম খাদ্যের অভাব আছে যার জন্য কর্মক্ষমতা কম এবং তাদের মধ্যে অলসতা বিরাজ করে, তাদের প্রতি তাদের উৎসাহটা কম। মূলত এটার পিছনে হচ্ছে যে শিক্ষার অভাব রয়েছে, জ্ঞানের অভাব রয়েছে, যার জন্য তারা উদাসীন, তারা নিজের কাজের প্রতি উদাসীন, তারা নাগরিক সুনাগরিক বুঝে না, রাষ্ট্রের দায়িত্ব কর্তব্য সম্পর্কে তাদের সেরকম জ্ঞান থাকে না এবং নির্বাচনের সময় যোগ্য প্রার্থী যেহেতু তারা শিক্ষিত নয়, তাহলে নির্বাচনের সময় যোগ্য প্রার্থী বিবেচনা করে তারা ভোট প্রদান করতে পারে না। এভাবে সুনাগরিক নির্লিপ্ততা হচ্ছে একটি বাংলাদেশের সুনাগরিক হওয়ার প্রতিবন্ধকতা। এরপর আসছে ব্যক্তি স্বার্থপরায়ণতা। ব্যক্তি স্বার্থপরায়ণতা অর্থাৎ এখানে কোনো ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে বা রাজনৈতিক ক্ষেত্রে এখানে ব্যক্তিকে প্রাধান্য দেওয়া, নিজস্ব স্বদের প্রীতি এখানে যেমন ভোটের সময় দলীয় মনোভাব যেটা চলে আসে যে
জব আমি বিবেচনা না করি জব প্রাথমিক বিবেচনা করি না করে বলে মনে হবে মধ্যে সেটাকে বিচার বিবেচনা করা হয় এবং চাকরির ক্ষেত্রে জব প্রার্থীকে বিচার না করে সেখানে স্বরবিধির মাধ্যমে নিজের আত্মীয় স্বজনকে নিয়োগ প্রদান করা হয় তেমনি দলীয় ক্ষেত্রে এরকম একটি প্রবণতা দেখা যায় যেটাকে বলা হয় ব্যক্তি স্বার্থ পরায়ণতা এই ব্যক্তি স্বার্থ পরায়ণতা বাংলাদেশে সুনাগরিক হওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এরপর আমরা আসছি দলীয় মনোভাব দলীয় মনোভাব যে আমরা জানি যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ এবং গণতন্ত্র হতে হলে সেখানে অবশ্যই অনেকগুলো দল থাকবে এবং প্রত্যেক দলের উপরে ভালো মনোভাব রাখতে হবে নিজের দল ভালো এবং অন্যের দলের প্রতি খারাপ মনোভাব প্রশ্ন করা এটা বাংলাদেশের সুনাগরিক হওয়ার পথে প্রতিবন্ধকতা যেটাকে আমরা বলছি দলীয় মনোভাব তাহলে আমরা পরবর্তী পয়েন্টের কথা বলছি লিপ্ততা ব্যক্তি স্বার্থ পরায়ণতা এবং দলীয় মনোভাব এই তিনটি বিষয়ে বাংলাদেশের সুনাগরিকতা প্রতিবন্ধকতা হিসেবে কাজ করে এছাড়া আরও বিষয় আছে অজ্ঞতা ও নিরক্ষরতা যেহেতু আমরা জানি যে আমাদের দেশে বেশিরভাগ মানুষ অজ্ঞ এবং অশিক্ষিত তারা শিক্ষা দরিদ্র থাকার কারণে তারা লেখাপড়া শিখতে পারে না এবং তাদের শিক্ষা ব্যবস্থা করতে পারে না নিরক্ষর থেকে যায় অজ্ঞ থেকে যায় কিন্তু ভালো মন্দ জ্ঞান তারা গ্রহণ থাকে না বিশেষ করে গ্রামীণ নির্বাচনের সময় বা রাষ্ট্রমূলক কাজে অংশগ্রহণের সময় তারা ভালো মন্দ বিচার করার ক্ষমতা তাদের মধ্যে থাকে না তাহলে অজ্ঞতা নিরক্ষরতা দেশের জনগণ যদি অজ্ঞ হয় না নিরক্ষর হয় তবে তারা সুনাগরিক হওয়ার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে এরপর আমি আসছি ধর্মান্ধতা এ বিষয়ে কি হবে সুনাগরিকতা পিছনে প্রতিবন্ধকতা সৃষ্টি করে অর্থাৎ নিজ ধর্মকে বড় করে দেখা অন্যের ধর্মকে ছোট করে দেখা এই যে মনোভাব এটা থেকে কিন্তু ধর্মান্ধতা চলে আসছে তাহলে এই ধর্মান্ধতা ধর্মান্ধতা মনোভাবে সুনাগরিক হওয়াকে প্রতিবন্ধকতা সৃষ্টি করে যেটা বাংলাদেশের সুনাগরিকের প্রতিবন্ধকতা সৃষ্টির আরেকটি কারণ হিসেবে বিবেচিত এরপর আসছে দাম্ভিকতা দাম্ভিকতা হচ্ছে মানুষের চরিত্রের বৈশিষ্ট্য এটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে থাকে দাম্ভিকতা অর্থাৎ নিজেকে বড় করে দেখা নিজেকে বড় করে মনে করা অন্যের মতামতকে ছোট করা নিজের যে মতামতকে বড় করে দেখা ভালো করে দেখা এবং অন্যের মতকে অবহেলা করা ইত্যাদি এগুলো হচ্ছে দাম্ভিকতা তাহলে এই দাম্ভিকতা বিষয়টিও প্রতিবন্ধকতা সৃষ্টিতে সহায়ক ভূমিকা পালন করছে এরপর আমি আসছি সাম্প্রদায়িকতা সাম্প্রদায়িকতার মধ্যে এখানে সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘিষ্ঠ কথাটা চলে আসে সংখ্যালঘিষ্ঠ যারা সংখ্যায় কম এবং সংখ্যাগরিষ্ঠ যাদের যারা সংখ্যা বেশি তাহলে এখানে সাম্প্রদায়িকতায় সংখ্যাগরিষ্ঠদের মতামতকে তাদের কাছে প্রাধান্য দেওয়া হয় এবং সংখ্যালঘিষ্ঠদের মতামতের কাছে প্রাধান্য দেওয়া হয় না অবহেলা করা হয় যদিও সংখ্যালঘিষ্ঠ যারা আছে তারা মতামত প্রদানের ক্ষমতা রাখে একজন দেশের নাগরিক হিসাবে কিন্তু এখানে সাম্প্রদায়িকতার বলে এখানে তাদেরকে প্রতি অবিচার করা হয় এবং এই সাম্প্রদায়িকতা বাংলাদেশের সুনাগরিকতা অর্জনের পথে অন্তরায় সৃষ্টি করে এবং সর্বশেষ যে পয়েন্টটি আছে সেটি হচ্ছে অর্থনৈতিক অনগ্রসরতা অর্থনৈতিক অনগ্রসরতা যেহেতু আমরা জানি যে বাংলাদেশ উন্নয়নশীল দেশ এদেশের 50% মানুষ দারিদ্র সীমার নিচে বসবাস করছে এবং তাদের পক্ষে তাদের সন্তানদের শিক্ষা দান করা শিক্ষা ব্যবস্থা করে দেওয়া এটা সম্ভব হচ্ছে না ফলে তারা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করতে পারছে না ভালো মতো মত প্রকাশ করতে পারছে না যেটাকে বলা হচ্ছে অর্থনৈতিক অনগ্রসরতা এটিও বাংলাদেশের সুনাগরিক হওয়ার পথে অন্তরায় সৃষ্টি করছে তাহলে শিক্ষার্থীরা আজকে আমরা পরপর দুটো পাঠ শিখলাম একটি হচ্ছে সুনাগরিকের গুণাবলী যেখানে কতগুলো বৈশিষ্ট্য ছিল এবং আরেকটি পাঠ যেটা বাংলাদেশের সুনাগরিকতার প্রতিবন্ধকতা সেখানে অনেকগুলো পাঠ তাদের বইয়ে দেওয়া আছে এটা পড়তে হবে শিখতে হবে তাহলে আরও ভালো করে আয়ত্ত করতে পারবে আমাদের পরীক্ষা যদি সব সমস্যা হয় একটা প্রশ্ন আসলে আমরা সেখানে গিয়ে উত্তর করতে পারি তাহলে শিক্ষার্থীরা ভালো থাকুন আগামী ক্লাসে এই অধ্যায় খণ্ড পাঠ নিয়ে আমরা ক্লাসে আলোচনা করবো যতদিন ভালো থাকবো আর করোনাকালীন সময় সতর্কতা মেনে চলুন বারবার হাত ধোব মাস্ক ব্যবহার করবো আল্লাহ হাফেজ